নমস্কার, আজকে আমরা চলে এসেছি আলিপুরদুয়ার জেলার বারোবিশাতে। এইখানে একজন মাসিমা প্রাকৃতিকভাবে ঘাস খাইয়ে তার ছাগলের খামারটি করছেন। তো এই ছাগলের খামারে সম্পূর্ণ রয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো প্রাকৃতিক উপায়ে কীভাবে ঘাস খাইয়ে ছাগল পরিচর্যা বা পালন করছেন সেই ব্যাপারেই এই ভিডিওতে তথ্য আমরা তুলে ধরব। তো নমস্কার, আমি আপনাদের সঙ্গে রয়েছি সমীর এবং এগ্রিকালচার হেল্পারে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আমরা সরাসরি মাসিমার সঙ্গে কথা বলে নিচ্ছি। ওইদিকেই রয়েছে মাসিমা, চলুন। নমস্কার মাসিমা, প্রথমেই আপনার ঠিকানাটা আমাদের দর্শকদের বলবেন। আমাদের হলো দক্ষিণ রামপুর শালবাগান আমাদের হলো ঠিকানা। আচ্ছা, আপনি এই ছাগল পালন করছেন কতদিন যাবত? আমি আজকে ছাগল পালতেছি অনেক দিন যাবতই, কিন্তু এখন ইদানিং 2 বছর ধরে আর কি 20-22টা হইল। মানে বড় করছেন। তার আগে আপনি বাড়িতেই মানে ছাগল পালন বাড়িতেই পালতাম। আপনি যখন প্রথম শুরু করেছিলেন আপনার কটা ছাগল দিয়ে আপনি শুরু করেছিলেন? প্রথম আমার একটা ছাগল ছিল। মানে একটা ছাগল ছিল? একটা ছাগলের থেকেই সব বাড়তে বাড়তে এতদিন যাবত এটুকু করছি। এখন বর্তমানে আপনার এখানে কটা ছাগল রয়েছে? এখন আছে আমার 30টার মতো আছে। তার মধ্যে বাচ্চা কতগুলো আছে? বাচ্চা আছে 8টা বাচ্চা আছে। আর বাকিগুলো মা ছাগল কতগুলো আছে? মা ছাগল আছে তোমার হলো একটা হইলে 20টার মতো আছে, 20টার মতো আছে, এই 20টার মতো আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেখানে ঘাসটা খাওয়াচ্ছেন, তো এই ঘাসটা মানে আপনি কি এখানে ঘাসের কোনো বীজ রোপণ করেছেন, না এমনি যেটা উঠছে ঘাস সেটাই খাচ্ছে ওরা? এখন পর্যন্ত কোনো ঘাস রোপণ করি নাই। আচ্ছা, মানে যেগুলা এগুলাই খাওয়াইতেছি। আচ্ছা আচ্ছা, তারপরে এভাবেই চলছে। আর আমি মাঝে মাঝে মাঠে ছেড়ে খাওয়াই, একটু বসে বসে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধু কি এভাবেই ঘাস খাওয়াচ্ছেন, তাছাড়া অন্য কিছু খাওয়াচ্ছেন? ভুট্টা খাওয়াইতেছি। ভুট্টাও খাওয়াচ্ছেন? জলের সাথে ভুট্টাটা কিভাবে দিচ্ছেন? শুধু জলের মধ্যে গুলা দিচ্ছেন। আচ্ছা মাসিমা, আপনি কোনো জায়গা থেকে কি কোনো রকম প্রশিক্ষণ নিয়ে এসছেন যখন ছাগল? কোথা থেকে আনি নাই, ঠিক আছে, কিন্তু হইলো আমি এই পরিষ্কার, ছাগলের ঘর পরিষ্কার রাখা, যখন সর্দি লাগে তখন জ্বর রোদ্র উঠলে রোদ্র থেকে ছাপায় আনা, জল টল খাওয়ানো ঠিক মতো, এইভাবে ঠিক মতো করলে অসুখ হয় না বেশি। আমারটাও অসুখ হয় না। এইবার বছর এই যে ছাগলগুলার ছিল কম, ওই জন্য বাচ্চা কয়েকটা মারা গেছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজের অভিজ্ঞতা থেকেই এই ছাগল পালনটা মানে করছেন আর কি? হ্যাঁ, শুরু করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এর আগে আপনি ছাগল বিক্রিও করেছেন, তাই তো? বিক্রি করছি, অনেক বিক্রি করছি। আচ্ছা, মোটামুটি আপনি যে বিক্রি করেন মানে কীভাবে বিক্রি করেন? মাংসের জন্য এখানে যে এগুলো তৈরি করছেন, এখানে যেগুলো রয়েছে এগুলো কি আপনি মাংসের জন্য তৈরি করছেন, না এমনি বাজারে যেগুলো বিক্রি হয় মাছ? বাজারে যেন বিক্রি হয় ওগুলাই আর কি, বাজারে বিক্রি করি, মানুষ নেয় এরকম আর কি। আচ্ছা, আর নিয়ে মানুষে কি করে এটা ছিল মানে এমনি আপনি মাছ ছাগলও বিক্রি করছেন এখানে? করছি, অনেক করছি। আমার না হলেও মনে হয় 2-3 বছর ধরে যে ছাগল পালছি, এই ছাগলের থেকে আমার 50-60 হাজার টাকা তো ইনকাম হয়েছেই। আচ্ছা, বিক্রি করছি। আর ওই যে এখন একটু আছে যেগুলো পাঠা ছাগল হয়েছে বা খাসি বানাইছি, এগুলো সব বিক্রি করছি। মানে আপনি খাসি করেও বিক্রি করছেন? ওই যে আমার একটা আছে। আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে একটা খাসি রয়েছে? আচ্ছা, একটা আছে, আর পাঠা আছে, আর ছোট ছোট আছে, বড় দুটো আছে। মানে এই বড় ছাগলগুলার কতদিন হয়ে গেছে বয়স? এই যেগুলো মা রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা, 5-6 বছর করে হয়েছে। 5-6 বছর হয়ে গেছে। মানে কয়েকবার করে এখানে 5 বছরের ছাগল আছে 4টা, আর সবটি ইদানিং 2 বছর দেবত। আচ্ছা আচ্ছা, 2 বছরে আর সবগুলো বাড়ছে। 5টা ছাগলের থেকেই পরে 2 বছরের মধ্যে বাইরে আসছে। আচ্ছা আচ্ছা মাসিমা, এখানে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি, যেটা এই ঘরটা মানে কিসের জন্য করা হয়েছে? এই ঘরটা শুধু আমার যে ছাগলের রোদ উঠলে বিশ্রাম করে, বিশ্রামের জন্য।
আচ্ছা ঘরটা ভেঙে গেছে ইদানিং, এখন আমার নিজের জমি নাই তো, অন্য মানুষের জমিতে করি, ওই জন্য এখন জমিটা যদি লিজে নিছি, এখন ওনারা যদি নেই বেশি ভাঙে টাঙে গেছে। আচ্ছা, ঠিকঠাক মানে করতেছেন এই যে আমরা এখানে জমিটা দেখতে পাচ্ছি সেটা আপনি লিজে নিয়েছেন একজনের কাছ থেকে। আচ্ছা, মানে এই ছাগলগুলো মানে এখান থেকে রাত্রে আপনি বাড়িতে নিয়ে যাচ্ছেন, তাই তো? আমি রাত্রে বাড়িতে নিয়ে যাই, সকালে একবার নিয়ে আসি আর একবার রাত্রে করে আচ্ছা, নিয়ে মানে যাই। বাড়ি থেকে নিয়ে আসছেন, এখানে ছাড়ছেন, ছাড়ার পরে আবার বাড়িতে নিয়ে আসছেন। পরে সারাদিন এখানে থাকে, বিকালে 1 ঘন্টার মতো ছাড়ি বাইরে, আচ্ছা মাঠে ছাড়ি, ছাইড়ে করে খাওয়া দাওয়া নিয়ে যাই। আচ্ছা আচ্ছা, মানে আপনি জলের যে ব্যাপারটা, জল কোত্থেকে আনছেন জল খাওয়ানো? জল এই যে আমি কুয়া আছে একটা, আচ্ছা, এই এই কুয়ার থেকে আমি জল নিয়ে ভুট্টা দিয়ে লবণ দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, মানে দিনের মধ্যে কভার করে দিচ্ছেন জলটা? 2 বার, এই যে দুপুরে একবার দিয়ে গেছি, আর একবার বিকালে খাওয়াই নিয়ে যাই, বিকালে আবার খাওয়ায় নিয়ে যাবেন? পরে ঘরে নিয়ে যাবো। আচ্ছা, আমরা এখানে দেখতেই পাচ্ছি মাসিমা কত একটা সুন্দরভাবে এইভাবে প্রাকৃতিক উপায়ে ঘাস খাইয়ে ছাগলগুলো পালন করছে। তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তীতে এই ভিডিওর একটি পার্ট নিয়ে আমরা আসবো অবশ্যই, যখন এই ছাগলের মার্কেটিং এবং রোগ ব্যাধির উপর একটা ভিডিও নিয়ে আসবো। তো মাসিমাকে ধন্যবাদ আমাদেরকে এই সময়টা দেওয়ার জন্য।